lamchugo jatana srangchati kokbro koktuma o tinin nor khnirgo tangai hiren debbarma tinin kokbro koktuma ungkha tinichu pujano variwa aku trashu pari bagana to sarbo guna tipre haro phil bara berambo pana sanjataka bisibrum bumna sase borok no tuya haro festival khajabo haro festival nahar mu unkha khoksa bete khoksa mara khoksa bete khoksa sini lainani lightne bisi rogo haham do dong ha pala ye phya takre bisoka pare man ya tamoni khumna corona virus sambaga asu patake pare ye chikon chakan pare kya tene haro festival no tuya tene unkha Doctor Bijoy Debbarma mana khobor kubun adong ro online joto na tongbe riman online Sukumar Debbarma te Beni Bodol. Senja de pal kaya apa problem ni? Sekretari ini pas senang room. Sekretari General PP Charu. Hansa
9 जनवरी सालमारी और आउटानी सुप्रे बागान दशक भवन NWS MBBWS YTA TNSA द एबीटीस एपेक्स ग्रुप ट्रिपली हेलो भाई लुआजी मना जा तीनी हालो फेस्टिवल फिल्मी ब्रेमनी संसद जागो दंग जुमर जत्न प्रथम लेखा अब जो बीसी ब्रह्म हजमदाय गवां सै सै ब्रक कुथम लाइ जो खाई हर हपूंग चापू मसामू कगलाम अब विशुक्ति खाई कितना खाई करोना बगे कोविड 19 मर की बगे जुगन चिकन थे खाई बड़ बांग खाई इ दशत हुकुम बुबन जुगनी लोजी मान आल खाती चीनी हाल खुशलू खाब गाथल मानी हमदा लाइमानी हालक बलैमानी तैर सौ सिनलैमानी देर फार्स फेस्टिवल 2017 सिमी चुनाव जलैन सिमी अपनी पैला याफ्री चेंगम तक बीसी फैलाफे चुं चीनी त्रिपुरा हास्ती चीनी त्रिपुरी दफा बा त्रिपुरा दफा और बीसटा सदन तीय त्रिपुरा त्रिपुरा दफा 1949 सगांग चुं चीनी बबाग्रा कुसुंग कुसुंग चुंग थम सक्राइ कथारी वही दोनी फैमानी फिया जेफ्रु 1949 जुं इंडिया बै चुबाखा चीनी ओ जे कथलाइम हालक हालक सगलाइम थासु तलाइम अब्रनो चुं पगनानी तै कोरोना चेंगलाइखा चुं तीन चिकन चिकन फदा बिसिम बाग्लाइ थालिखा चीन जे चीनी मुं अनु चुं तीन करजाक कमाजाक इ ज 5000 बीसी रोमाई चुं त्रिपुरी बा त्रिपुरा हिने चुं सिनिजा चीनी त्रिपुरा राजा बा त्रिपुरा राजा त्रिपुरा राजा 46 किं बिनि बुंबाइनो हानि बुमु बिनि बाय बुंबाइनो दफानि बुमु फिया चुं अब चुं जत करै थांबेगा चुं बगजा थांबेगा हाइनो हाइ चीनी सिनि बाइनो चुं तैसा संसार ने बागय सिनि ने बागय तैसा साका तैसा ने बागय आय तो माय कुछ खलाई दिसना बागय तो फाइमान तो खले जो तो ताको मुखु खनो इ हालो फेस्टिवल चे बाय हालो फेस्टिवल हाइनो हाइ चुते खलाई रानी एनजे खले तोलायो ताले चुम ट्रेवल या ट्रेवल सिन सिन मारिया जरा कोलक मा रो कोख नामले सिन मारिया खले लेथना जनजाति चीनी सिनी मारिया संदुक चीनी सिनी मारिया पहाड़िया चीनी सिनी मारिया जोंकी पुरी जोंकी पुरा गोरिया डांस मसाई खुलुक नाई इनका आंग ताबु कोलोयोत अबनुका चीनी सोई सिनी मारी ताई थानसा बुली तेजो खाये मसाना पाके कबाबु बर अपन चोतरों थानसा बुंगनी बीती नाम बागे कथारा नाम बागे जोंगी हालाक आंगो चोरानो पुरोपनो यापन नाई संसा संसा तंगलायो तीनी और जगह जुदा जुदा हदानी जो तो बरक फाइ हदा अक्र फाइ कुथम लेखा तीनी चुं कक साल चुं चालय मसालय चीनी हुकुम हुकुम चुं खुनु तकलाइ जल टमानी कक तमाखा अवश्य चीनी हदानी चीनी दफानी कैसा बेदेक करबंग चीन तुक सम इ हायंग सकने से ब्रक कबना टा चुं जतन फाय जतन बरंग लगे चुं तव बरंग बगे चुं मा बचाना बरंग हुकुमु मुकुमु बरंग एक्जिस्टेंस मथंग तंग इ हाय नि सिमी कमाय थांग यंग ने बगय मथंग नांग ना बगय
चुप जत मासे बोला नहीं प्रण चुंग तीन और फाई र चुंग तीन ती फे का प्रग्न प्रग तीन ई जे दफा ओ चुंग जे दफा संसन बगे चुंग जे या फ्री चंग लेखा ओ या फ्री फाई ओ हिम बोत फाई ब्रग फाई चुगा फे का फाइने साल चुंग तैब कटर खलाई कहाम खलाई नाइथ खलाई चुंग अबन तैब संसन তাই চিনি বিশ যে ধান সব যে মেসেজ যে আপনার চাইব ক্রা খাই কুচু খাই যুগ আপনার পিনাই তাই ভালো ফসল লঙ্কা কথা মানে ফেস্টিভ্যাল হানজলে ফেস্টিভ্যাল ভালো বয়েন ফেস্টিভ্যাল আবার চিনি বীজটা হদানি তুই যে ত্রিপুরী আবার টিপরা দফা আপনি ফেস্টিভ্যাল সাপাই টঙ্কা এদেশী চংমারি এদেশী চংমারি ও পুষ্কাঙ্গ তনে আগতর রবীন্দ্র শতবার্ষিকী ভবন অধিও কেশের খংরম চিনি মঙ্গুই ফিয়গুই রিজাকা ইয়াকশু মন্ত্রী জিষ্ণু দেবমা ইয়াকুই প্রোডাকশন এমপি রেবতী ত্রিপুরা সাম্পাই টঙ্কা এডিসি চংমারি এডিসি চংমারি ন পুষ্কাঙ্গ তনে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন অডু কেসেট খুমুন চিনি মুঙ্গুই ফিয়গুই রাজাখা ইয়াকসু মন্ত্রী অকরা জিষ্ণু দেববর্মানী ইয়াকতৈ প্রডিউসার এমপি রেবতী ত্রিপুরা ও শালে পান্ডাব মানজাখা এমপি রেবতী ত্রিপুরা ত্রিপুরা বিজেপি কাসকো ডক্টর দিলীপ দাস জনজাতি বিজেপি নি আদংজ মণিহার দেববর্মা খুবই কুবুন্ড ও অডু কেসেট পুষ্কান এডিসি চংমারি নাহারি ন ফিয়গুই রাজাখা এডিসি চংমারি ও অরুচং মুরগ্ন খাজাকায় তৈ আর মন্ত্রী বখর নরেন্দ্র মোদি মন্ত্রী অকরা বিপ্লব কুমার দেব হামকাই রেজাক সামন্তা মরগ্ন খুরচাওয়ী রেজাং সৈজাকা সৈনাই এমপি রেবতী ত্রিপুরা এডিসি চংমানর নাহারে কাইবা রেজাং মুরগ্নি অডু কেসেট ফিয়গুই রেমান তৈয়ী ককথুমনি বিশং তৈ ইয়াকসু মন্ত্রী অকরা জিষ্ণু দেব বর্মা সাকা এডিসি ইলেকশনের জন্য এই পারপোস্টাল এডিসি ইলেকশনের জন্য এই গানটি তৈরি করা হয়েছে গান লেখা হয়েছে সুর দেওয়া হয়েছে বিভিন্ন আর্টিস্ট দ্বারা আমাদের এমপি রেবতী বাবু এই গানগুলি প্রডিউস করেছেন আজকে সেটা রিলিজ হবে আনুষ্ঠানিকভাবে এবং আমাদের রাজ্যের সভাপতি বিজেপিরও আছেন উনি খুব পছন্দ করেন গান বাজনা আর তাই আমরা এসেছি গানটা শোনার জন্য আর আমি জানি গানগুলি খুব ভালো গান আমি শুনেছি একটু একটু ওনার থেকে আজকে আনুষ্ঠানিকভাবে রিলিজ করা আপনারা জানেন যে কি বলবো আমাদের জনজাতি বা টিপরা সারা আমরা খুব পছন্দ করি সাংস্কৃতিক ব্যাপার সেটা অংশ হওয়া দরকার প্রচারের এই জন্য এই গানগুলি আসলে রিলিজ হচ্ছে এই ধরনের গানের মাধ্যমে এডিসি নির্বাচনে কি বার্তা দিতে চাইছেন রাজ্যবাসীর কাছে দেখুন আমাদের বার্তা তো একটি এডিসির উন্নতি এডিসির ক্ষমতায়ন এডিসিকে আরও ক্ষমতা দেওয়া সেটা কতদিন হয়নি এডিসি হয়ে গেছে 34 বছর হয়ে গেছে যাই হোক কিন্তু ক্ষমতায়ন হয়নি এডিসি এডিসি বলে চলছে অটোনমি দেওয়া হয়নি আজকে আমাদের সরকার আসার পর আমরা কেন্দ্র সরকারের সুপারিশ করেছি মন্ত্রিসভার থেকে যে এডিসির ক্ষমতায়ন করা এডিসিকে আরও ফান্ড দেওয়া এডিসিকে আরও ডিপার্টমেন্ট হ্যান্ড ওভার করা সেটা আমরাই করেছি এসে তাই আপনারা এটা প্রচারে নিয়ে যাব এই জন্য গানগুলি আছে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন পুলা জনজাতি মোর্চা নি বিশিংতৈ হাস্তিনী রেসাব ক্রং রগ্ন তৈ রেসামু রেসাব জাখা আবো এডিসি চংমারি ও হাস্তিনী লোকর খনাই মানাই খুমলুং চিনি রেসামু কেসেট প্রডিউস খাই মান তৈ এমপি রেবতী ত্রিপুরা শাখা কাইসা সপ্তাহনাই কেসেট চলু আবার রিলিজ খেলা নাই আবংখা খমলুম চিনি আম টিটি এডিসি চিনি যে ইলেকশন বুসেরাং তঙ্গ আবন তিন চিনি অম সামং বানক জাকা আ পাঁচটা গান বিশিং খমলুম গাছ থাকে সকনা নাই পুরাপুরি একটা মেসেজ সেন রিখা যে খমলুম চিনি মোদী সরকার তামক লাগে আও কিছু আতিশাই রমজাকা তাই সিনি বসরাঙ্গ যে ইলেকশন আবো তামন বগে গুরুত্বপূর্ণ আও ব অর সামুং দব আতিশাই রমজা কাজে আমনি রিলিজ সিনি ডেপুটি সিএম জিসি কুমার দেব বর্মা তারপরে সিনি প্রদেশ সভাপতি নি বিশিংতে ইয়াকতে আবো সিনি রিলিজ কি কুমলুম চিনি মানে সেক্রেটারি উঙ্গে সামখাই তঙ্গ বিজেজেএম ক্যাসেটটা ক্যাসেট
অডিও কেসেট ফিওগের মানতে আগরতলা রবীন্দ্র সদরবাসীকে ভবন বদলি আদং রঙের বিশিঙ্গ কুথুমা যাইকে নুজাখা হাস্তিনী বিজেপি আইপিএফটি হাপাং খামানি উল চৌমারণ রুগে রেসাম কেসেট ফিওগ যায় এখন তাবুন পুইলা এমপি রেবতী ত্রিপুরানী বিশিংতে চৌমারণ কিতেঙ্গে রেসাম কেসেট ফিওগ যাখা ও রেসামুঙ্গ তাবুনি বিজেপি আইপিএফটি হাপাংনি মূ কাহাম বলয় জাগনাই অবহে ওয়ানসুক তংখা হাস্তিনী ওয়ানসুক রুংলুকর হাস্টে বার্ড ফ্লু পাতে মূলত হাস্তানি মালমাতা হামগাই দাং বেদিনী মন্ত্রী শান্তনা চাকমা বাইথানি দমা নগ কক্তমের কুতমুকলাইকা হাস্তে বার্ড ফ্লু পাতে মূলত হাস্তানি মালমাতা হামগাই দাং বেদিনী মন্ত্রী শান্তনা চাকমা বাইথানি দমা নগ কক্তমের কুতমুকলাইকা কক্তমের কুতমুঙ্গ শাখা ত্রিপুরা হাস্তে বার্ড ফ্লু ছকয়া কোন 2008 বিশ জুলাই তালো তেই 2012 বিশ জুলাই তালো বার্ড ফ্লু ওখা ফিয়া তাবনি জরাওখে নুজাখা বার্ড হানি গ্রং গ্রং হাস্তে রমদি কেরালা মহারাষ্ট্র গুজরাট হিমাচল হরিয়ানা রাজস্থান লগ বার্ড ফ্লু ওখানো ত্রিপুরাওখে উমনুগিয়া কোন সেন্ট্রেল হাপনে চুবা চুবাই তেই হাসে হাপনে সাকথারমং বাই হাসে তাবুব বার্ড ফ্লু সপয়া কোন হাইনি বাই তাকুম্বতুই টক তুই মুহান তহান কাহামকে সঙ্গে চাউই মানো হনে সাকা মালমাতা হামগ্রাই তাং বেদিনি মন্ত্রী শান্তনা চাকমা এবং সিপাহী জলাতে দেখা গেছে কিছু সংখ্যক আমাদের মুরগি এবং হাঁস মারা গিয়েছে। সেক্ষেত্রে বিভিন্ন জায়গাতে হয়তো ভুল বিভ্রান্তি সরাতে পারে। সেক্ষেত্রে আমি বলতে চাই, অনেকেই বলছে যে বার্ড ফ্লু ব্যাপারে বলছে, অনেকেই বলছে যে বার্ড ফ্লু হয়েছে, তো সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের ত্রিপুরা রাজ্যে এখনো পর্যন্ত বার্ড ফ্লু হয়নি। লাস্ট আমাদের ত্রিপুরা রাজ্যে হয়েছে 2008 এপ্রিল মাসে হয়েছিল এবং 2012 সালে এপ্রিল মাসে হয়েছিল, এরপরে আর বার্ড ফ্লু হয়নি। এবং ইদানিং দেখা যাচ্ছে যে আমাদের ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে বিশেষ করে কেরল মহারাষ্ট্র গুজরাট তারপরে হিমাচল প্রদেশ হরিয়ানা রাজস্থান এই বিভিন্ন রাজ্যে দেখা যাচ্ছে যে বার্ড ফ্লু হচ্ছে। তো কিন্তু আমি বলবো যে আমার কেন্দ্র সরকারের সহযোগিতায় এবং আমাদের রাজ্যের তৎপরতায় আমাদের ত্রিপুরা রাজ্যে এখনও বার্ড ফ্লু পোষায়নি। সেক্ষেত্রে আমি বলবো যে ভালোভাবে সিদ্ধ করে হাঁসের ডিম মুরগের ডিম এবং মাংস খাওয়া যাবে। তার পাশাপাশি আমাদের ডিপার্টমেন্ট পদক্ষেপ নিয়েছে যে গত 7 তারিখে প্রথমে আমাদের ডিসেম্বরের 28 তারিখে প্রথম মরা শুরু হয়েছিল, কিন্তু তখন এত ছিল না প্রথম দিকে। তো আমরা তারপরে 7 তারিখে আমরা সমস্ত ডিস্ট্রিক্টে আমাদের যেখানে যেখানে অফিস রয়েছে প্রত্যেক ডিস্ট্রিক্টে আমরা সতর্ক করে দিয়েছি, অর্ডার দিয়েছি যে যাতে করে কয়েকটা আমরা সিস্টেম তাদেরকে আমরা বলে দিয়েছি যে প্রতিটি ডিস্ট্রিক্টে এক ডিস্ট্রিক্ট থেকে যদি অন্য ডিস্ট্রিক্টে কোনো আমাদের পোলট্রি হোক গোটরি হোক যাই নেওয়া হবে, যাতে করে স্যাম্পল টেস্ট করে আরেকটা ডিস্ট্রিক্টে নেওয়া হয়, এই ধরনের একটা আমরা অর্ডার দিয়েছি। তার পাশাপাশি আমরা একটা হেল্পলাইন নাম্বার দিয়েছি যেখানে পাবলিকরা হোক অথবা আমাদের যেখানেই হোক ত্রিপুরা রাজ্যে যেখানেই হোক যদি দেখা যায় যে কোনো জায়গাতে অতিরিক্তভাবে লক্ষণ বোঝা যাচ্ছে না, অতিরিক্তভাবে মারা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা একটা হেল্পলাইন নাম্বারও তাদেরকে দিয়েছি। সেই নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন, যেমন নাম্বার হচ্ছে 03812322263 আবার বলছি নাম্বার ল্যান্ড নাম্বার হচ্ছে 03812322263 03812322361 এই জায়গাতে ল্যান্ড লাইনে ফোন করা যাবে। তার পাশাপাশি আমরা আবারও দুটি ফোন নাম্বার দিয়েছি, সেই মোবাইল নাম্বার দিয়েছি, সেই নাম্বারেও যোগাযোগ করতে পারে। সে নাম্বার হচ্ছে 9436122762 9485190598 এই নাম্বারগুলোতে
যখনই যেখানে সমস্যা হবে সেখানে যোগাযোগ করা যাবে। তার পাশাপাশি আমরা আরও সতর্ক করে দিয়েছি সব ডিস্ট্রিক্টকে, যাতে করে আপনারা জানেন যে আমাদের ত্রিপুরা বর্ডার রয়েছে চোরাইবাড়ি, তো চোরাইবাড়ি থেকেও যদি অন্য স্টেট থেকে আসে সেখানেও যাতে আমাদের ডিপার্টমেন্টের যেখানে নর্থের ডাইরেক্টর যিনি রয়েছেন ডেপুটি ডাইরেক্টর উনি রেগুলার ভিজিট করবেন এবং সেখানে যাতে চেক করা হয় সেই অর্ডার আমরা দিয়েছি। তার পাশাপাশি আপনারা জানেন যে আমাদের ইন্টারন্যাশনাল বর্ডার হিসেবে আপনাদের বাংলাদেশ রয়েছে এবং সেই জায়গাতেও সেখানেও যাতে চেক করা হয় সেই নির্দেশ আমাদের ডিপার্টমেন্ট তরফ থেকে দেওয়া হয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের আমাদের অফিসারদের সব জায়গাতেই জানানো হয়েছে। তার পাশাপাশি যে দেখা গেছে যে বিশেষ করে দেখা গেছে উদয়পুরে যে পোলট্রি কিছু সংখ্যক মারা গেছে, তো দুটো কারণ হচ্ছে, একটা হচ্ছে জীবাণু গতিত কারণে একটা রোগ, জীবাণু গতিত রোগের কারণে, আর দ্বিতীয় হচ্ছে পরভীজনিত রোগ, যেটা যেটাকে বলা হয়, যেটা আমরা দেখি যে বাচ্চাকালীন সময়ে যে একটা লাল পায়খানা যে যেটা হয় সেই রোগটা, সেই ফাউল করা যেটা, হ্যাঁ বলা হয়। তো এই মানে যে রোগগুলো এই বিশেষ এই রোগগুলোর কারণে কিছু সংখ্যক মারা গেছে, তো আমরা আমাদের দপ্তর আমি নির্দেশ দিয়েছি যাতে করে সেগুলো যতটুকু সম্ভব আমাদের যে যতটুকু আমাদের ক্ষমতা রয়েছে যাতে করে কোনো রকমের গাফিলতি না করে যাতে ওনারা সঠিকভাবে রোগ চিকিৎসা করেন এবং যাই প্রয়োজন ওষুধপত্র যাই লাগবে সেগুলো যাতে দেওয়া হয় সেদিকে নজর রাখার জন্য আমরা আমাদের দপ্তর আমরা নির্দেশ দিয়েছি। তো সিপাহী জলাতে কিছু ডাক প্লেগ রোগ যেটা বলা হয়, সিপাহী জলা বলতে আমার বিশালগড় এই এলাকাতে কিছু সংখ্যক সম্ভবত 55টার মতো মারা গেছে, তো আমার কাছে যেটা ইনফরমেশন আমি যেটা পেয়েছি আর কি, তো সেক্ষেত্রে 55 যেটা আমার কাছে রিপোর্ট এসেছে আর কি, তো সেক্ষেত্রেও আমরা দেখেছি এটা ভ্যাকসিনের ক্ষেত্রে এটা যাতে দেওয়া হয় সঠিকভাবে সেটাও আমরা নির্দেশ দিয়েছি, কেননা ভ্যাকসিনের কারণেও কোনো সময় দেখা যেতে পারে ভ্যাকসিন হয়তো বা সেটা ডিমিস হয়ে যেতে পারে, সেগুলোও যাতে দ্বিতীয়বার যাতে না হয়, এই ধরনের ভ্যাকসিন ডিমিস যাতে না হয় সঠিকভাবে সঠিক টাইমে যাতে ভ্যাকসিন করা হয় যাতে এই ধরনের দ্বিতীয়বার না হয় সেটা আমরা নির্দেশ দিয়েছি। ও তার পাশাপাশি আমি বলবো যে অনেক সময় দেখা যায় যে যে রোগের কারণ হতে পারে যে কোনো সময় যে পরিষ্কার পরিচ্ছন্নতা, কোনো সময় ফার্মগুলোতে দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু ফার্মে না, যারা লোকেল যারা নিজস্ব যারা ফার্ম করে থাকেন দেখা যায় সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জল দেওয়ার ক্ষেত্রে যে খাওয়ার দেওয়ার ক্ষেত্রে বারবার চেঞ্জ করা, জল দেখা যায় কোনো সময় সকালে একটা দিল বিকালে আরেকটা চেঞ্জ করা হয় না, সেগুলো চেঞ্জ করতে হবে। অ্যাকচুয়ালি বন্ধ আমার কাছে এই ধরনের কোনো ইনফরমেশন নেই যে বন্ধ আছে বলে, তো আমাদের এখানে প্রতিদিন যেখানে যেখানে রুটিন চেক আপ হয় যেমন আমাদের স্যাম্পল টেস্ট করা এগুলো, অ্যাকচুয়ালি পুরো রিপোর্ট পাইনি, শুধু আমি জেনেছি রিপোর্ট আমি যতটুকু পেয়েছি যে আসিফবাহী জেলা ডিস্ট্রিক্টের মধ্যে সম্ভবত বিশালগড় জায়গাটা ওই এলাকাতে আমার কাছে নাম মেনশন করে কোনো রিপোর্ট আসেনি, আমার কাছে এসেছে যে পোস্টমার্টমটা মারা গেছে সেই রিপোর্টটা এসেছে, তো প্র্যাকটিক্যালি আমিও সেখানে যাবো ভেবেছি, কেননা সিস্টেম তো আমাদের রয়েছে যে আমরা এখানে যে মারা যাচ্ছে এখানে যাওয়া, কিন্তু যারাই যুক্ত রয়েছেন যারা পালন করছেন তারাই যাবেন, এক্সট্রা অন্য কেউ যাবেন সেটা কিন্তু আমাদের মধ্যে কেননা ডিজিজ হতেই পারে তার জন্য এখানে প্রবলেম চলছে, তার জন্য আমরা বাইরের কাউকে এখানে এলাও না করার একটা আমরা নির্দেশ দিয়েছি। ঠিক আছে, কিন্তু আপনি তো মঙ্গলবার যেরকম প্রিকশন নেওয়া হতো সেটা এবছর একদম নেওয়া হয়নি এবং এই কারণে রোগটা বাড়ছে। আপনার কাশীপুর আপনার শহরের কাছে কাশীপুর সেখানেও আমরা সোয়াইন ফিভার দেখা দিয়েছে, তারপর আমি বললাম আপনার গান্ধীকে পোল্ট্রি ফার্মের অবস্থা কি? অ্যাকচুয়ালি এই ধরনের আমার কাছে কোনো রিপোর্ট নেই, শুধুমাত্র আমার কাছে রিপোর্ট আছে যে সিপাহীজুলা এবং
উদয়পুরে রিপোর্ট আমার কাছে আছে যে ওখানে হয়েছে এই ধরনের, বাকি কি হয়েছে রোগ নির্ণয়টা কি হয়েছে? রোগ নির্ণয় করে দেখা গেছে দুইটা, যেটা জীবাণু জনিত ব্যাকটেরিয়া জনিত কারণে, আর একটা বলছিলাম যে একটা রানিকে আমি দেখছি, একটা হচ্ছে ডাক প্লেগ রোগে একটা হয়েছে, আর একটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত এগুলো কারণে হয়েছে, এই ধরনের রিপোর্ট এসেছে আমার কাছে। মোট কথা বার্ড ফ্লু না? না না, মোট কথা মেনলি অনেকেই বলছে বার্ড ফ্লু হয়েছে, হয়েছে বিভিন্ন জায়গাতে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, কিন্তু সম্পূর্ণ সেটা রিপোর্টে আমাদের যে ল্যাব রয়েছে বার্ড ফ্লু নির্ণয় করার জন্য কোনো পরীক্ষাগার তত্ত্বাবধানে নেই, সেটা সিন্ডাতে আছে। ঠিক আছে, কিন্তু আমরা যা যা আমরা আমাদের স্টেটে যা যা রয়েছে ল্যাবরেটরি রয়েছে আমাদের কলেজে যেটা রয়েছে সেখানে আমরা টেস্ট করে দেখা হয়েছে এই যে আমি যে ডিজিজগুলো বললাম সেই কারণেই হয়েছে। যদি এখানে কোনো কনফিউজ হয় তাহলে বাইরের স্টেটে পাঠানো হয়, যেমন গত বছরে আগে একটা আমরা এখানে টেস্ট করার পরেও আমরা বাইরে চেক করিয়েছি সেম রিপোর্ট এসেছে, তো সেই ক্ষেত্রে যেখানে দেখা যাবে এখানে হচ্ছে না সত্যি রিপোর্টে কনফিউজ রয়েছে তাহলে কি আমরা বাইরে টেস্টের জন্য আমরা পাঠাই সেটা। এই ক্ষেত্রে কি যে ফার্মগুলো এলাকা জীবাণু মুক্ত রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তো অনেকটা ক্ষেত্রে এখানে জীবাণু মুক্ত হবে, তো সেগুলো প্রত্যেকেরই যারা যারা প্রাণী সম্পদের সঙ্গে প্রাণীর সঙ্গে পশুপালনের সঙ্গে যুক্ত রয়েছেন প্রত্যেকেরই সেদিকে নজর রাখা দরকার, এবং সেদিকে যদি আমরা প্রত্যেকেই নজর রাখি তাহলে এই রোগ থেকে আমাদের ত্রিপুরা রাজ্যের অনেকটাই রোগমুক্ত হবে। কেননা আপনারা জানেন যে আমাদের একটাই লক্ষ্য এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা। আপনারে তোহান তক্তির করিং সা হাঁক নিতে করিং সা হাঁক রাখে স্যাম্পল টেস্ট খানি নেবাগি দাকি মূরখা অব হারেন না হারেন যত হাঁক মাল মাতা হামক্রাই তাং বেদন হজাক তংনা দাগি মূরখা। জিএরক ইন্সুরেন্স খাজানে বাকি নাজা বড় থাকায় সাবনে থাকে থাকায় সব গোসিকে গাম বিধি মানো এবার জোড়া করে হাবার না গগ থাং লাচু খাই পালাই থানে বাকি বরফনি বাকি বলে গাহাম কক্তমাতে গাহাম সেব দঙ্গ নিনি আরে সাবা নগারি মন নগতক্ততে হাবার নগতক্ততে এবার যে প্রপানা স্রাবজা জোড়া করে ওই ইন্সুরেন্স খাই মানায় এই নিউ ইন্ডিয়া ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড এ কপ অফ ইন্ডিয়া আন্ডারটেকিং নি লামাদৈ আবো কাইসা হাবা মাই কোশি বিনাজ ইন্সুরেন্স কোম্পানি অরজত মালকু এবা কার মোটর সাইকেল সাপ্তু এবা হেলথ পার্সোনাল এক্সিডেন্ট ফায়ার এক্সিডেন্ট উমা রহ ইন্সুরেন্স ক্লাইম মানাই হাইনি বাগে নরক দাপি দদর গ্রিন্দি ও মিকুমাও এ নিউ ইন্ডিয়া ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড এ কপ অফ আন্ডারটেকিং নয়নতারা দেববর্মা এজেন্ট কোড AG002114965 সুপারি বাগান কৃষ্ণনগর আগরতলা ওয়েস্ট ত্রিপুরা পিন 799001 কন্টাক্ট নাম্বার 8575103002/82580375803792 ইমেল নাম্বার devarmanayantara@gmail.com jeremy nangkuman insurance tabu bukhla jayaro tongko borok takti khlai oni ke mau kul ne mano tamne hanba bufro tamro pati hoy thang ke bo shire gya hani bai jora tong chane pajine shak to de mal ko motor cycle akronik insurance khlai yar de হল প্রণাঙ্গয় সকসাই রোমানি কক্সি সামু মাজরা মানকা বসাই মং সমীর মন্দা বিনি মাজরা সাকলাইকা সালতাং খাং কনি বারজা মানজা কেরং ফাং বিমান দেববর্মা হিগ্ন হর ফুনাঙ্গে সকসে রমানে কক্সেল জামঙ্গ মাজরা মানখা বসাই মং সমীর মুন্দা বিনি মাজরা সাকলাইকা সালতাং হাঙ্কনি বারজা মানজা কেরং ফাং দিমান দে বর্মা কেরং ক্রিং রং ওয়ানসু মুং বিহিগ্ন সগে বুথারমানে বাগে থিয়াসাং জরা আলঙ্গ দাজাংনাই বসাই সাবিমানখা 2014 বিসিনি 21 জুলাই তালনি হর দাম
नईचीव हर नांगमानी पाटीखा सिदे मोहनपुर मुरा पाराव काजमा उलनी सिमिनो समीर मुंडा तई बिहि पंचमी मुंडा ने बिशिंग हालव कैसे क्रीन चेंखा पमनी सामू गुरी हनपन सुहाग नई बिहिग बुतो खाइमान जया काजमानी बिशी खनसानी न पंचमी सागो कैराचुन बुले हर नांगी रेखा बसाय समीर मुंडा हर नांगी पंचमी मुंडा ने गबांग बहानो खामका तई तई पंचमुखी हस्पिटल थीका थी सिगान बसाय हर नांगमान पातीमान कक सौ गलांखा पंचमी मुंडा बथारमानी मकल बै नुमाय दंग तई फिद्राई थाना पुलिस अपातीमान तई चेरी नाइमान उलो दरबार नगो चार्जशीट रेखा 2019 बीसने सेप्टेम्बर तालो चार्जशीट खाइखा थाने सालो कोरोना बगे सकल मूंग थकजाखा फिया कताल बीसी चेमा लगे लगे दरबार नग मारजा सकल रेखा पातीमान तई कैराम ग्रीन सका फार्स्ट ट्रैक कोर्ट एडिशनल डिस्ट्रिक्ट एंड सेशन जज कोर्ट नम्बर 5 विचारपति माननीय धीमान देव वर्मा महोदय बधू हत्यार दाए समीर मुंडा के दोषी सब्यस्त करें तर बिुदे चार्ज छो भारतीय दंडविधि 302 धारा मध्य अर्थात खुनेर अभियोग छिल और बहु के से खून करसे ये अभियोग छिल घटनाटी घटे से थानाधीन आमरा प्रोसिक्यूशनर तरफ थेके जे साक्ष्यपक्ष माननीय आदालते प्रेजेंट करी एवं उभयपक्षेर आर्गुमेंट शोनार पर आज के माननीय विचारपति समीर मुंडा के दोषी सब्यस्त करें केसटा आमादेर एखाने कमिटमेंट हुए 2019 साले एवं आमरा खूब द्रुततार साथे ए ट्रायलटा माने सम्पूर्ण करते पारछि एवं आमरा 20-এর মাঝামাঝিতেই আমরা জাজমেন্ট দিয়ে দিতে পারতাম কিন্তু যেহেতু প্যান্ডামিক সিচুয়েশন তার জন্যই দেরি আজকে আদালত তাকে দোষী সাব্যস্ত করছেন এবং আগামী সোমবার দিন তার শাস্তি ঘোষণা হবে আমরা প্রসিকিউশনের তরফ থেকে তার সর্বোচ্চ শাস্তি দাবি করব এটা তার সেন্টেন্স হিয়ারিংয়ের সময় আমরা প্রসিকিউশনের তরফ থেকে বলতে পারব কবের মামলা এটা এটা 2014 সালের মামলা 2014 সালে সিদাই থানাধীন আমগাছিয়া বলে একটা জায়গা আছে সেই শানপুর থেকে পূব দিকে সেখানে রাত্রিবেলা এই সমীর মুন্ডা তার বাড়িতে তার দুই ছেলে ওই দিনকার ছিল সে কেরোসিন তেল ডেল্লা তার স্ত্রী পঞ্চমী মুন্ডারে সে আগুন লাগাই পরবর্তী সময়ে এই পঞ্চমী মুন্ডা মানে জ্বলন্ত অবস্থায় পাশের বাড়িতে যায় তার ডাকা তুলে তাদের কাছে সমস্ত ঘটনা বলে পরবর্তী সময় তাকে প্রাথমিক অবস্থায় কাতলামারা হসপিটালে নেওয়া হয় কাতলামারা হসপিটাল থেকে তারে পরে জিবি হাসপাতালে মারা গেলে পঞ্চমী সেখানে মারা যায় এর পরিপ্রেক্ষিতে একটা মামলা হয় এই মামলা পুলিশ তদন্ত খুব ভালো হয়েছে এবং তদন্তকারী অফিসার ছিল এসআই দেবেন্দ্র দেববর্মা সে থানাধীন ছিলেন খুব ভালো তদন্ত করছেন কবে চার্জশিট জমা দেওয়া হয়েছে চার্জশিট জমা দিয়েছে 2019 সালে আমরা কমিটমেন্ট হয়েছে 9-2-2019 কমিটমেন্টে আমাদের এখানে আছে 9-2-2019 কমিটমেন্ট হয়েছে কতজন সাক্ষী হয়েছিল আমরা 14 জন সাক্ষী আমরা মাননীয় আদালতে উপস্থাপন করি এবং এই কেসে একজনই আসামি ছিল সমীর মুন্ডার বিরুদ্ধে অভিযোগ চার্জ হয় 2-9-2019 ইংরেজিতে তার বিরুদ্ধে চার্জ হয় এবং ভারতীয় দণ্ডবিধি 302-তে তার বিরুদ্ধে চার্জ হয় বধূ হত্যার দায়ে তার বিরুদ্ধে চার্জ হয় এবং 14 জন সাক্ষী আমরা উপস্থাপন করি এবং এই 14 জন সাক্ষী পরবর্তী সময় আর্গুমেন্ট হয় এবং আদালত তাকে আজকে দোষী সাব্যস্ত করে প্রত্যেকটা সাক্ষী আদালতের সামনে উপস্থিত হয়ে ঘটনার সম্পূর্ণ বিবরণ দিয়ে গেছে যে কী করে সে আগুন লাগাইছে তারপরে এবং তার স্ত্রী পঞ্চমী মুন্ডা সেই আগুনই মারা গেছে ছেলে মেয়ে কি ছিল তার দুই ছেলে ছিল প্রায় সময় তারা গন্ডগোল করতো স্বামী স্ত্রীতে ঝামেলা ছিল ওই দিনকে দুই ছেলে বাড়িতে ছিল এরই সুযোগ নিয়ে আসে তার স্ত্রীর গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন লাগাই আজকে রায়টা সেশনসে দুই রকম হয় আজকেই তারা দোষী সাব্যস্ত করছে মানে রায় ঘোষণা হয়েছে কিন্তু সম্পূর্ণ রায় ঘোষণা হইব যতক্ষণ পর্যন্ত তার শাস্তি ঘোষণা হবো তখন তো শাস্তির ব্যাপারে হিয়ারিং শুনতে হয় মানে হিয়ারিং অন সেন্টেন্স হিয়ারিংয়ের সময় এটা দিন ধার্য করছে আগামী সোমবার মাননীয় বিচারপতি ধীমান দেব বর্মার কোর্টে আজকে এই বিবাদী অ্যাকিউজ যিনি ছিলেন সমীর মুন্ডা নাও হি ইজ গিলটি ফাইন গিলটি ফাইন করা হয়েছে তারে শাস্তি তার কী হবে সেটা শুনানি হবে আগামী সোমবার হাপনের বখাগতেই মামলা ইয়াগতেই বাতায় নাই কেরং কেরং পি পি অরিন্দম দেব সাকা
কুনি ট্রায়াল পাইখা তেই মামলাও যতই খরক চিব্রী ইয়াকুমু রেখা যতনি খুকনি কুবই ইয়াকুমু মানমা বাইন বথানে সমীর মুন্দন মাজরগজাখা পারাহানা মুথাঙ্গ নারকানী নাই কেরং করুন সাই মানা নাগানো বরফ নপৈরা বরফ আবুনি উলসে বরফ কেরং করং রং মানথং মায় তংথং আবো কত কগিয়া বারাহানো বাঁচরানী নাই কেরং করুন রেরং করুন রং সাইমানা নাগান বরফ পৈলা বরফ আবুনি উলসে বরফ কেরং করুন রং মান কে তামুং মায় কে তামুং আবো কত কগিয়া বারাহানা বাঁচিরেনেসে নাই কেরং করুন রক সাকথানা নাই চা সারা আগত টাউন হর সারা ভারত কেরং করং ইউনিয়ন ফিল সিবা তিপ্রা হাচ সরমেন খাই জাক থানি অমানে কক্সা কেবং পদন আদম মানি সরকার চোখ খুলে সমস্ত দেখছেন এবং বলা যায় এক অংশের মানুষ প্রাণ ভরে উপভোগ করছে নানা রকম মন্তব্য করছে পরিস্থিতিটা কি এটাও আন্তর্জাতিক পরিসরে পুঁজিবাদী ব্যবস্থার এই যে আমি উল্লেখ করলাম যে অন্তঃসার শূন্যতা তার বহিঃপ্রকাশ এটা বড়যন্ত্রের উপর আক্রমণ তাহলে এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা যখন সম্মেলন করছেন আমি অনেকক্ষণ বলে ফেললাম সরি এক্সকিউজ মি এটা তো শুধু এগুলো বিশ্লেষণ করলে চলবে না এর থেকে বেরিয়ে আসবার জন্য রাইট ডাইরেকশন দেওয়ার জন্য গণতান্ত্রিক শক্তিকে অ্যাডভান্স যে সেকশন অফ দি সোসাইটি তাদেরকে ভূমিকা নিতে হবে অফকোর্স ওয়ার্কিং ক্লাস ওয়ার্কিং পিপল পিজেন্ট্রি তাদের একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে কিন্তু ইন্টেলিজেন্সি অফ দি সোসাইটি ইউ আর পার্ট অ্যান্ড পার্সেল অফ দ্যাট আপনারা যারা এই ব্যবহারজীবী তারা কি ওপিনিয়ন বিল্ডার অফ দি সোসাইটি কাজে সেদিক থেকে আপনাদেরকে এই জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে এবং এই সময়ের মধ্যে যে নিউ ডেভেলপমেন্টগুলো কন্ট্রাডিকশনগুলো আমাদের দেশের অভ্যন্তরে ডেভেলপ করছে এগুলোর ছাপ আমাদের রাজ্যে পড়ছে কারণ ওই যে এক গাড়ি ডাবল ইঞ্জিন তারাই দাবি করেছে এটা তো এই না যে বামফ্রন্ট সরকার আর দিল্লিতে হয় কংগ্রেস অথবা বিজেপি সরকার এখন দুটি এক সরকার ওই যে ওখানে যা হচ্ছে তার প্রতিফলন করছে আলাদা করে বিশ্লেষণ করার দরকার নেই তাতে বরং সুবিধা হয়ে গেল কম বাদ সময় বাঁচে অল্প দিয়ে ব্যাখ্যা করা যায় যা যা হচ্ছে তা তার প্রতিফলন এখানে ঘটছে কাজে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে কি দেখা যাচ্ছে সরকারটা যারা স্বাধীনতার পর থেকে চালাচ্ছে আমাদের দেশে বিদ্যুতের নেতৃত্বে বুর্জোয়া এবং যে আপনার ভূস্বামী এদের সম্মিলিত সাম্রাজ্যবাদের সাথে প্রকাশ্যে অপ্রকাশ্যে সমঝোতা এখন কন্ট্রাডিকশনটা কি হচ্ছে এই যে ফার্ম বিল এই যে পাওয়ার ড্রাফট বিল তাতে এই বিগ বুর্জোয়াজিদের স্বার্থে এবং এটা দেশি বিদেশি টোটাল অর্থনীতিটাকে কব্জা করার জন্য এই মানে কৃষি কৃষককে রক্ষার জন্য যে ব্যবস্থাটা এই যাবৎকাল পর্যন্ত ভারতবর্ষে খানিকটা রক্ষিত হচ্ছিল এটাকে চুরমার করে দিয়ে এদের হাতে তুলে দেওয়ার জন্য এই বিলগুলো আনা হয়েছে তাতে হতে পারে ক্যাপিটালিস্ট ল্যান্ডলর্ড ধনী কৃষক তারা হয়তো প্রথম আঘাতই সবচেয়ে বেশি আক্রান্ত হবে কিন্তু তারপরে যারা আছে মাঝারি কৃষক প্রান্তিক চাষী শ্রমজীবী কৃষকদের মধ্যে জমি নাই জায়গা নাই এগুলিতে কাজ করে বেঁচে থাকেন সামগ্রিকভাবে তারা আক্রান্ত হতে বাধ্য ফলে এখানে দেখা যাচ্ছে বিগ বুর্জোয়াজি এবং প্রিজেন্টলি এজ এ হোল তাদের মধ্যে একটা কন্ট্রাডিকশন ডেভেলপ করছে এটাকে আপনাকে কাজে লাগাতে হবে আপনার বিরুদ্ধে যে আক্রমণ করছে আপনাকে যে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করছে রক্ত মাংস নিন্দে নেওয়ার চেষ্টা করছে তাদের মধ্যে যদি বিরোধ থাকে আপনি ইন এ পজিটিভ ম্যানার একে কাজে লাগাবার চেষ্টা করবেন না কিভাবে কাজে লাগাবেন ডেমোক্রেটিক মুভমেন্ট শ্রমিকের পাশে কৃষক আসছে কৃষকের পাশে শ্রমিক যাচ্ছে শ্রমিক কৃষকের সঙ্গে অন্যান্য ডেমোক্রেটিক ফোর্সেস এগিয়ে যাচ্ছে আপনাকে ভূমিকা নিতে হবে নিশ্চয়ই আপনারা কোনো না কোনো প্রস্তাব এখানে পাস করবেন বা করেছেন ন্যাচারাল এই আওয়াজটাই আসছে প্রায় প্রতিদিন নতুন নতুন প্রোগ্রাম আসছে হয়তো আজকেও কিছু না কিছু প্রোগ্রাম থাকবে দেশের কোথাও না কোথাও দিস ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এখন দেখা যাচ্ছে বিভিন্ন প্রদেশে বিভিন্ন ধরনের সরকার কাজ করছে প্রাদেশিক সরকার বামপন্থীদের কথা বাদ দিলাম এগুলো যদি আপনি একটু বিশ্লেষণ করুন ভেতরে যান তাহলে দেখবেন প্রাদেশিক পর্যায়ে যে সমস্ত বুর্জোয়াজি তারা বড় পুঁজি না বিগ বুর্জোয়াজি না তারা হতে চায় আন্তর্জাতিক ফিনান্স কমিশনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে তারাও প্রতিযোগিতার বাজারে অংশগ্রহণ করে নিজেদের মানে
পুঁজির পাহাড়টাকে পর্বতে পরিণত করার আকাঙ্ক্ষা নিয়ে তারা বড় হতে চান। যখন দেখছে পাচ্ছে না, চাপে পড়ছে, তখন প্রদেশে প্রদেশে তারা সংগঠিত হয়ে একটা পলিটিক্যাল মানে ফ্যাসাদ নিয়ে তারা এগোবার চেষ্টা করছে। এবং এদের সঙ্গে তাদের রাজ্যের যে ফিউডাল ল্যান্ডলর্ডসরা আছে বা ওখানে হয়তো ক্যাপিটালিস্ট ল্যান্ডলর্ড, তারাও কি থাকতে পারে ক্লাস ইন্টারেস্ট। এখন দেখা যাচ্ছে এদের একটা বড় অংশ এই সরকারটাকে সমর্থন করত, কিন্তু এই ফার্ম বিল, পাওয়ার বিল, এটাকে ভিত্তি করে আস্তে আস্তে তাদের মধ্যে ভাঙন ধরছে, অনেকে সরে আসছে, ইভেন ডাইরেক্টলি কৃষকদের ডাকা আন্দোলনে নৈতিক সমর্থন জানাচ্ছে। এটা আরেকটা ফাটল, এটা আরেকটা ফাটল, তার সুযোগ আপনি নেবেন না, আপনাকে নিতে হবে, বিকজ ইউ আর পার্ট অ্যান্ড পার্সেল অফ দি ডেমোক্রেটিক মুভমেন্ট অ্যান্ড ফোর্সেস। আপনাকে এটা ভাবতে হবে। এগুলো সব বাদ দিয়ে শুধু সংবিধান রক্ষা করে বললে তো হবে না, এটা তো একটা বিচ্ছিন্ন ব্যাপার না, এই সব জিনিসগুলোর সঙ্গে বিষয়টা কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত সম্পৃক্ত। কাজেই এই বিষয়গুলো ভাবনায় রেখে আমাদের যে সংহতি ধর্ম বর্ণ সম্প্রদায় নির্বিশেষে এটাকে সুরক্ষিত করার মধ্য দিয়ে ক্লাস এবং মাস স্ট্রাগল তাকে ডেভেলপ করার দিকে অগ্রসর হতে হবে। তাতে আপনারা যারা ব্যবহারজীবী বন্ধুরা, আপনাদের যে সংগঠন, এই পতাকাকে কাঁধে নিয়েই এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা আপনাদের গ্রহণ করতে হবে। এবং এটা কোর্ট চত্বরে একজন বন্ধু বলছিলেন যেভাবে আমরা আক্রান্ত হচ্ছি, মানুষ আক্রান্ত হচ্ছে, এরা বন্ধু মানুষ, আমাদের সহযোগী, কিন্তু আমরা কোর্ট কাছারিতে নিজেদের কিছু মামলা মোকদ্দমায় ব্যস্ত থাকছি, তাদের খবর নিচ্ছি না, তারা চাইলেও আমাদের কোনো সাহায্য তারা পাচ্ছেন না, এটা কি হচ্ছে? তার যে এই অন্তরের ব্যথা যন্ত্রণা, আমি এটাকে সালাম জানাই। এই ফিলিংটা সবার মধ্যে থাকা দরকার, যদি না থাকেন এটা দুর্বলতা, তাহলে তো এই সংগঠন করার কোনো অর্থ নাই। ওই যে শঙ্কর দাস কোনো একটা মিটিংয়ে বলেছিলেন আমাদের এই সংগঠনটা কিন্তু একটা ডিফারেন্ট ক্যারেক্টার, ডিফারেন্ট নেচারের সংগঠন হতে পারে। ব্যবহারজীবীদের মধ্যে এরকম আরও নানা সংগঠন থাকতে পারে, কিন্তু সবগুলোর থেকে আমাদেরটা আলাদা। তাহলে কি আর আলাদা থাকলো যদি এটাই চলতে থাকে? কারেক্টলি হি হ্যাজ পয়েন্টেড আউট, আই মাস্ট স্যালিউট হিম। আমি জানি না তার যে উপস্থাপিত পয়েন্ট আপনাদেরকে ক্যাচ করেছে কিনা, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। ইয়েস, কোর্ট চত্বরে, হাইকোর্ট থেকে শুরু করে একবার লকডাউন যেখানে আছে, প্রকৃত আক্রান্ত যার বিরুদ্ধে বেভিচার হয়েছে, তার পয়সা আছে কি নাই সেটা পরের প্রশ্ন, তার পাশে দাঁড়িয়ে তাকে সাহায্য করার চেষ্টা করতে হবে। প্রথম তো আপনি মানুষ, তারপর আপনি আইনজীবী, এই এই দুটো সত্তার মধ্যে কোনো কন্ট্রাডিকশনের সুযোগ নাই, তো দুটোকে মিলিয়ে তো আপনাকে কাজ করতে হবে। সেদিক থেকে এই জায়গাটা নিশ্চয়ই আপনার যে কর্মধারার মধ্যে প্রাথমিকতা, অফকোর্স এটাকে আন্ডারলাইন করার কোনো প্রশ্ন নেই, কারণ বেশিরভাগ সময়টা আপনি ওখানেই কাজ করেন। এবং এটা এই পরিস্থিতি যখন ডেমোক্রেসি অ্যাটাক হবে, তখন কিন্তু এই কোর্ট কাছারি একটা ইম্পর্টেন্ট ফ্রন্ট হয়ে যায় ডেমোক্রেটিক ফোর্সেসের কাছে। বারার হাতে ত্রিপুরা হাসা দবর ইঞ্জিন হাপনে জরাব দিল্লি ও অমহাই পাতিকা 2014-তে 2019 বিষয়ে বিজেপি হাপন যে ক রিখা আবো কাশাফানো মুখথাং ইয়াকো আবো বাই তঙ্ক সং লোকর বিজেপি হাপন পৈতো চাই মানিয়া বাবাসে পাশে হাপং লোকরণ যে কগ্রিমা আকগ্রিমা নারগৈ মান্দিয়া হাপং লোকরণ কগ্রিব নারগৈ মায়ানে বগে বারা হা গনাগৈ অমাহা জেঞ্জার কলাইনে নাকা আবহুবা কলাইনে রগনে বিশুঙ্গ সিমিয়া বরকনে বদরনে বিশুঙ্গ খাখেরে মানে নজাকা হনে সাকা প্রকৃত কলাইতনাই এসি মোর্চানে রেংস্রংনাইর বরক রেংস্রং মুংসা জঞ্জা উইয়াতুই আগুনি বাগুনি সেন্টার হাপা আগিনি সিমিন ওয়ানসুকা পোস্ট মেট্রিক স্কলারশিপ বাড়ি দিবই বরক নকুজগতে ভর্তি সেনানে তিনি আও পান্ডানে রাজমগ মাদিকা এমএলএ ডক্টর দিলীপ দাস আমাদের পার্টির প্রেস কনফারেন্স করেছি এবং প্রতিটি ডিস্ট্রিক্ট লেভেলও তফসিলি জাতি মোর্চার তরফ থেকে প্রেস ব্রিফিং করা হয়েছে। এটার উদ্দেশ্য হচ্ছে যে বিগত 23-12 সেন্ট্রাল গভর্নমেন্ট তফসিলি জাতির
যে ছাত্র ছাত্রীরা দশ ক্লাসের পরে যে পড়াশোনা করে পোস্ট মেট্রিক স্কলারশিপ, এইগুলোর মধ্যে কতগুলো যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা তো আমরা জানি সবাই, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার পরে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, মাইনরিটি এবং গাঁও গরিব কৃষক সবার উন্নয়নের জন্যই সবথেকে বেশি গুরুত্ব আরোপ করেছে। এটা লক্ষ্য করা গেছে যে তফসিলি জাতির ছেলে মেয়েরা তাদের পারিবারিক অশিক্ষার কারণে, অর্থনৈতিক দুর্বলতার কারণে কিংবা তারা না জানার কারণে দেখা গেছে অনেক ছেলে মেয়ে দশ ক্লাস পাস করার পরেও আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে স্কলারশিপ আছে হায়ার এডুকেশনের জন্য সেই সুযোগটা ওরা নিতে পারছে না। এবং লক্ষ্য করা গেছে তাদের মধ্যেই বেশি যেখানে মা বাবা দুজনই পড়াশোনা করে নাই বা একজন করেছে আরেকজন করে নাই বা প্রত্যন্ত অঞ্চলে থাকে বা তাদের কাছে এই যে তথ্যগুলো সেগুলো পৌঁছায় নাই, ফলে কী হচ্ছে যে একটা জেনারেল ক্যাটাগরির যে এডুকেশন লেভেল আর তফসিলি জাতির যে এডুকেশন লেভেল সেটা অনেক ক্ষেত্রে বিরাট একটা ফারাক হয়ে আছে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। তো এই যে ঘাটতিগুলো আমাদের সব সিস্টেম থাকার পরেও দেখা যাচ্ছে যে শুধু না জানার কারণে বিরাট বড় একটা বিরাট অংশ ওরা পিছিয়ে থাকছে। তো এই ব্যাপারে সরকারে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সর্বসমক্ষে সবার কাছে, বিশেষ করে তফসিলি জাতির এই ধরনের পুয়ারেস্ট অফ দ্য পুয়ার যে সমস্ত ফ্যামিলি, এর মধ্যে আমরা যদি লক্ষ্য করে দেখি যে আমাদের গ্রামে যে সমস্ত বা বর্ডার এরিয়া বা পেরিফেরিতে যারা থাকে তার অধিকাংশ লোকই হচ্ছে যে নিম্ন জাতির মধ্যে তফসিলি জাতি বা ওই সম্প্রদায়টাই বেশি, যারা চাষবাস মাছ ধরাতে এইগুলোতে ব্যস্ত থাকে বলে ওদের কাছে কিছুতেই সেই তথ্যটা পৌঁছায় না। ওরা জীবনে এবং জীবিকার জন্যই ওরা মূলত শ্রম করতে থাকে, ছেলে মেয়েরা পড়াশোনার সুযোগ পায় না। সেই জায়গাটাকে কভার করার জন্য এই স্কিমটা যেটা নেওয়া হয়েছে, পোস্ট মেট্রিক স্কলারশিপ আগেও ছিল, তখন ছিল বছরে 1100 কোটি টাকার একটা বাজেট ছিল। এইবার আমাদের প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত যেগুলো গ্রহণ করেছে সেখানে হচ্ছে বছরে 6000 কোটি টাকা খরচা করা, এর অনেকটা দায় কিন্তু রাজ্য সরকারের কাছেও পৌঁছাবে। আমরা জানি শিক্ষাটা হচ্ছে রাজ্য এবং রাষ্ট্রের একটা যৌথ, কিন্তু বেশিরভাগ শিক্ষার ব্যাপারটা সিদ্ধান্ত রাজ্যও নিতে পারে। কাজে এই যে অ্যাওয়ারনেস মানুষের কাছে পৌঁছানো এবং তাদের ঠিক ঠিক তফসিলি জাতি কি না, সে উপযুক্ত কি না, তার পরিবার 2500 টাকার কম বাৎসরিক ইনকাম কি না, সেইগুলো ভেরিফিকেশন করে এবং তাদের অনলাইনে রেজিস্ট্রেশন, তার আধার কার্ড অন্যান্য যেগুলো কার্ড যোগ করে অনলাইনে এগুলো করতে হবে। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা চাইছে যে সেন্ট্রালের যে শেয়ার সেখানে শেয়ার হচ্ছে 60% আর স্টেটের হচ্ছে 40%, কিন্তু আমাদের ক্ষেত্রে নর্থ ইস্টের ক্ষেত্রে সেটা হচ্ছে 90-10। কিন্তু বিগত বছরগুলোতে আমাদের রাজ্য সরকারের যে তৎপরতা তাতে সেন্ট্রাল গভর্নমেন্টের 100% স্কলারশিপটা সেন্ট্রাল গভর্নমেন্টই দিয়ে যাচ্ছে, কিন্তু এর পরেও আমরা সেই সুযোগটা নিতে পারছি। আগে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যখন ছাত্রছাত্রীরা কলেজ থেকে স্কুল থেকে স্কলারশিপ পেত সেটা আরও অনেক রকম ব্যাপার ঘটতো যার জন্য ছাত্রছাত্রীরা খোঁজ পেত না। এখন সেন্ট্রালের যে শেয়ার ডাইরেক্টলি তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হবে, মাঝখানে কেউ যাতে তাদের হয়রানি করতে না পারে, এই সবগুলো ব্যাপার। এবং দেখা যেটা করা হয়েছে বা 50 রকমের এডুকেশনাল স্কলারশিপ ছাত্রছাত্রীরা পেতে পারে, সেখানে ডাক্তারি থেকে ইঞ্জিনিয়ারিং থেকে MBA থেকে ল থেকে শুরু করে 50 রকমের যে স্কলারশিপ কোর্স আছে, এখন 50 রকমের স্কলারশিপ আপনারা কল্পনাই করতে পারেন, জার্নালিজম থেকে শুরু করে সব কিছুতেই আছে। তো এই অংশের মানুষের রিপ্রেজেন্টেশন পপুলেশন অনুযায়ী সরকারি বিভিন্ন চাকরিতে বা সব জায়গায় কম, তো তাদেরকে যদি শিক্ষিত করে তোলা যায় তাহলে তারা সেটাকে যে আমাদের যে সামাজিক যে ভারসাম্য আছে যেটা এখনও ঠিক জায়গায় পৌঁছায়নি সেটাকে কভার করার জন্যই সেন্ট্রাল গভর্নমেন্টের এই স্কিম। এবং সেই হিসাবে তফসিলি জাতির যারা আছে তারা এই ব্যাপারে অত্যন্ত আনন্দিত, এবং আমরা মনে করি যে এইটার দায়িত্ব তফসিলি জাতির মোর্চা বা আমাদেরও অনেক বেশি দায়িত্ব, কারণ আমাদের যে সাংগঠনিক লেভেলে আমাদের রাজ্য কমিটি আছে, ডিস্ট্রিক্ট কমিটি আছে, মণ্ডলে আছে, বুথে আছে, তো আমরা আমাদের যে সমস্ত কার্যকর্তা আছে তাদেরকে আমরা বলছি
যে দরিদ্রতম পরিবারে পর্যন্ত যেতে তাদেরকে বোঝাতে যাতে ড্রপ আউটটা না হয় এবং ড্রপ আউটটা কমানো সেটা আরেকটা উদ্দেশ্য। এই জন্যই আমরা যে সিদ্ধান্তগুলো নেওয়া আছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যে আমাদের যে খাবার যেটা আমাদের মিনিস্টার ডিপার্টমেন্টের ওদেরকে এই ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকটা জিনিস আছে যে একদম দরিদ্রতম যারা আছে পোরেস্ট অফ দ্য পোর সেই রকম 1.36 crore ইনভলভ করা আর আগামী 4-5 বছরে 4 crore মতো ছাত্রছাত্রীকে এই স্কলারশিপের আওতায় নিয়ে আসা, সেখানে রাজ্য সরকার রাজনৈতিক দল আপনারা যারা আছেন যারা আপনাদের আপনারা আমাদের এই সংবাদটা বহন করেন আপনাদের একটা বিশাল বড় দায়িত্ব, মানে আমি বলবো যে আপনারা করেনি দায়িত্ব বলবো না, যে সোশ্যাল অবলিগেশন যেটা আপনারা নিজেরাই পালন করেন এবং আপনারা সেগুলো যদি পৌঁছে দেন তাহলে ওই দরিদ্রতম এবং অশিক্ষিত মানুষগুলো শিক্ষার আলোকে একটা সামাজিক ভারসাম্য রক্ষা করতে সক্ষম হবে। সেই জন্য আমরা যেরকম ইনস্ট্রাস খাইনে বাগে বনা যা বড় থাকলে সামনে থাকলে থাকলে সব রসিকের কাম বিধি মানো এবার জোনা করে হাবার না গগ থাংলা চোখলাই পালে থানে বাগে বরমনি বাগে বলে না কাহাম কম তোমাতে কাহাম সেব তো নিনি আনে সাপা নগ আরি মন নগ তক্ততে হাবার নগ তক্ততে এবার যে প্রপন স্রাপসা জোনা করে ওই ইনস্ট্রাস খাই মানায় এই নিউ ইন্ডিয়া ইনস্ট্রাস কোম্পানি লিমিটেড এ কপ অফ ইন্ডিয়া আন্ডারটেকিং নি লাভাদৈ আবো কাইসা হাবামাই বসিম নাজ ইন্সুরেন্স কোম্পানি অরজত মালকু এবার কার মোটর সাইকেল সাপ্তু এবার হেলথ পার্সোনাল এক্সিডেন্ট ফায়ার এক্সিডেন্ট তোমার হ ইন্সুরেন্স ক্লাইম নাই হাইলি বাগে নরক তাকিদ দর গ্রন্দি ও মিকুমাও এ নিউ ইন্ডিয়া ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড এ কপ অফ আন্ডারটেকিং নয়নতারা দেববর্মা এজেন্ট কোড AG00114965 সুপারি বাগার কৃষ্ণনগর আগরতলা ওয়েস্ট ত্রিপুরা পিন 799001 কক্তুক নম্বর 8575103002-82580375992 ইমেল নম্বর devarmanayantara@gmail.com jeremy nangkuman insurance tabu bukhla jaya roto ko bro takti khlai oni ke mau gurne mano tamne hanba bufro tam ro pa dui tha ke bo shire gya hani bai jora tong chane pa ni shak tu de mal ko motor cycle agro ni insurance khlai yar de চুকু জানুয়ারি সালমারি বা আগত সুপারি বাগানান্ত সর্বগুণ ত্রিপুরী হার বা ইউআজার ফিল বা বেরেম যতন কোনো কোথাও মানে রেখা বিশ্ব ব্রম ব্রম সাইসে বড় কোথাও হালক ফেস্টিভ্যাল পান্ডা খোলা যাব হালক ফেস্টিভ্যাল খাই মানে নাহামু ওকা ত্রিপুরা সড়ক খসর খসা নগলাইনে তে খসা খসা মারাইনে খসর খসা হালক পোলাইনে তেল লাই থাঙে বেশি রগ সহম দদংকা ফলাই ফেন তাক বেশি পারিমানিয়া টাউন হেমা করোনা ভাইরাস ভাগ হয়ে আসো কতকা পারিমানিয়া চিকন চাখানে পারিখা হারক ফেস্টিভ্যাল চেঞ্জেকা 2020 বিশ্বের সিমি তিনি হারক ফেস্টিভ্যাল খাইমান তুই হারক ফেস্টিভ্যাল তুই উল্থম মনমোহন দাস প্রীতি পরিবর বাতারে মন চেঞ্জেকা তিনি অরবিন্দ থুংখলাবা প্রাইমারি পরিবর বাতারে মন চেঞ্জ রিজেকা পান্ডব নারে অকরাঙ্গই মাঞ্জাগরকা বিধানসভার স্পিকার রেবতী মোহন দাস থংমন্ত্রী মনোজকান্তি দেব বোর্ডনি চেয়ারম্যান রাজীব ভট্টাচার্যা পদ্মশ্রী সকট মাঞ্জা ডক্টর দীপা কর্মকার নকভাবে কোভন আদং তিনি পান্ডব চেঙ্গই রিখা মাঞ্জেন আদর পান্ডব চেঙ্গই রিমা নিজাক সকট রিমু চেঙ্গা সকট মাখা কুসাম থংকরং চন্দন ঘোষ হ্যান বরকট ডক্টর সূর্যকান্ত পার জিমনাস্টিক থুংনাকরং প্রিয়াঙ্কা পার অ্যাথলেটিক থুংনাই কৌশিক সাহা বরিবর থংকরং সুবীর সেন গুপ্ত কুচুক মাধ্যমিক পরি তং এডি নগরী থংকরং শান্তনু রৈন্য খবর কুমন রাও আমরা জানি যে দীর্ঘ 10 মাস পর আবার খেলাধুলা শুরু হয়েছে। মাঠগুলি দীর্ঘ 10 মাস ফাঁকা ছিল, এই অবস্থায় দাঁড়িয়ে রাজ্যে নতুন করে খেলাধুলার আবার একটা বাতাবরণ তৈরি হয়েছে।
কোন জায়গায় ফুটবল চলছে, কোন জায়গায় ক্রিকেট চলছে, কোন জায়গায় হ্যান্ডবল চলছে, কোন জায়গাতে জুডো চলছে, কোন জায়গায় ভলিবল চলছে, কোনো না কোনো ইভেন্ট বিভিন্ন জায়গায় চলছে। তো আমি আজকের এই যুব সম্প্রদায়ের প্রতি আমার আহ্বান থাকবে, আজকের এই বর্তমান সময়ে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে আমাদের হাতে মোবাইল পৌঁছে গেছে, ইন্টারনেট পৌঁছে গেছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম, এসব পৌঁছার ফলে ছেলেমেয়েরা মাঠে কম যায়, খেলাধুলা কম করে, বেশিরভাগ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এই অবস্থায় দাঁড়িয়ে প্রত্যেকের প্রতি আমি আহ্বান করছি, স্কুল ছুটির পর যে সময়টা রয়েছে সেই সময়টা আমরা রাজ্যে 214টি কোচিং সেন্টার খুলেছি, প্রতিটা কোচিং সেন্টারে গিয়ে যে যে খেলা উপভোগ করে সেই খেলা খেলার জন্য। কারণ আমরা যখন ছোট ছিলাম স্কুল ছুটি হওয়ার পর মাঠে ছুটে যেতাম ক্রিকেট খেলার জন্য, ভলিবল খেলার জন্য, ফুটবল খেলার জন্য, তো বর্তমান প্রজন্মে কিন্তু সেটা অনেকটা ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে। যদিও সবাই নাই, অনেক গার্জিয়ান এবং স্টুডেন্টের মধ্যেও যথেষ্ট উৎসাহ উদ্দীপনা রয়েছে। গতকালকেও NSRCCতে দেখেছি অনেক গার্জিয়ানরা যায় ছেলেদের মেয়েদেরকে কোচিং করানোর জন্য। তো আমরা আরেকটা জিনিস মাথায় রাখবো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা চান নেশামুক্ত যুব সমাজ, এই নেশামুক্ত যুব সমাজ গড়ার লক্ষ্যে আমরা প্রত্যেকে অগ্রণী ভূমিকা গ্রহণ করব, নেশা থেকে শত হাত দূরে থাকব। এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে ফিট ইন্ডিয়ার কথা ঘোষণা করেছেন এবং মনে ওনার আহ্বানে সাড়া দিয়ে পৃথিবীর প্রায় প্রতিটি রাষ্ট্রে 21শে জুন আন্তর্জাতিক যোগা দিবস পালন হয়, উদ্দেশ্য একটাই, নিজেকে ফিট রাখা এবং অন্যকে ফিট রাখতে সাহায্য করা, অন্যকে ফিট রাখতে আহ্বান করা, উৎসাহ দেওয়া। খেলাধুলা মানুষের মন এবং শরীর উভয়টাকে ভালো রাখে, তাই আমরা খেলাধুলার প্রতি অতি যত্নশীল হব। আজকে লেখাপড়া করে যেমন বড় হওয়া যায়, খেলাধুলা করেও অনেক উঁচুতে ওঠা যায়, তার জ্বলন্ত উদাহরণ দীপা কর্মকার। শুধু ত্রিপুরার মানুষ নয়, আমরা ভারতের মানুষ নয়, পৃথিবীর মানুষ আজকে ওকে চিনে একটা বেস্ট জিমনাস্ট হিসাবে। এবং যারা খেলাতে সাফল্য পেয়েছে তাদের পরিচিতি, তাদের মর্যাদা, তাদের প্রতি মানুষের ভালোবাসা আপনারা লক্ষ্য করে দেখেছেন। সচিন তেন্ডুলকার বলুন, বিরাট কোহলি বলুন, MS ধোনি বলুন, সৌরভ গাঙ্গুলি বলুন, আমাদের ইন্ডিয়ার যারা ক্রিকেট প্লেয়াররা রয়েছে তাদেরকে নিয়ে মানুষ কত কত আগ্রহ। তো আমরা ত্রিপুরা রাজ্য খেলাধুলার পরিবেশ রয়েছে এবং নতুন সরকার আসার পর আমরা পরিকাঠামোর উপর জোর দিয়েছি, সিনথেটিক টার্ফ ফুটবল হচ্ছে, সিনথেটিক টার্ফ অ্যাথলেটিক্স গ্রাউন্ড হচ্ছে, সুইমিং পুল হচ্ছে, পরিকাঠামোর উপর আমরা জোর দিয়েছি। আশা করি আমাদের এই রাজ্য থেকে আরও ভালো ভালো খেলোয়াড় উঠে আসবে। কিছুক্ষণ আগে যাকে সংবর্ধনা দেওয়া হয়েছে, প্রিয়াঙ্কা দাশগুপ্ত, এবার খেলো ইন্ডিয়াতে 4-4টা গোল্ড মেডেল পেয়েছে এবং ভারতবর্ষের সেরা জিমনাস্ট এবার তাকে ঘোষণা করা হয়েছে, তার মধ্যেও প্রতিভা রয়েছে। আমরা আশা করি এই ত্রিপুরা রাজ্য থেকে ভালো প্লেয়ার উঠে আসবে। লক্ষ্মীতা রিয়া আজকে ভারতবর্ষের মহিলা ফুটবল টিমের প্রতিনিধিত্ব করছে, ত্রিপুরার মেয়ে, আন্ডার-17 ফুটবল গার্লস এবং ম্যান দুটোটা তো ত্রিপুরা চ্যাম্পিয়ন হয়েছে গত 2 বছরে, এতে আমাদের সম্মান বৃদ্ধি হয়েছে ভারতবর্ষের তাবড় তাবড় রাজ্যকে হারিয়ে। তো আমরা চাই
আজকে যে ভলিবল প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হয়েছে হচ্ছে মনমোহন দাস স্মৃতির উদ্দেশ্যে, সেটা ভালোভাবে সম্পন্ন হবে। আমরা যারা খেলোয়াড়রা রয়েছি খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে আমরা খেলব, রেফারির সিদ্ধান্ত আমরা চূড়ান্ত হিসাবে মানব এবং স্পোর্টসম্যানশিপ নিয়েই আমরা এই খেলাতে অংশগ্রহণ করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সারা বড় কেরং করে ইউনিয়ন সম্মেলন খাই মানে হলো কক্তমানে কথম খাই শাখা সারা বড় কেরং করে ইউনিয়ন কাজ কর বিকাশ রঞ্জন ভট্টাচার্যা। প্রচার করা যাবে কি না আগামী দিনে নির্ভয়ে নিঃসংকোচে বলা মুশকিল, কেন যত নির্বাচনের উত্তাপ বাড়ছে দেখা যাচ্ছে যে নিচের তলার মানুষ তারা ক্রমশ ক্রমশ লাল ঝান্ডা নিয়ে মাঠে ময়দানে নামছে, এতে তারা শঙ্কিত স্বভাবতেই আগামী দিনে নিশ্চিন্ত প্রচার হবে কি না এ নিয়ে শঙ্কা আছে। কেন আমাদের অতীত অভিজ্ঞতা বলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্বাচন সেখানে আদৌ স্বাধীন এবং নিরপেক্ষ হয় না, সমস্ত নির্বাচনটাই গুন্ডাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটা ঘটনা, এই ঘটনাকে অস্বীকার করা যায়। সেখানে কার শক্তি বেশি, বিজেপি তৃণমূল না বামের? শক্তি নিরূপণের তো কোনো মাপকাঠি নেই আমাদের কাছে, সুতরাং ভাবে তো বলা যায় না কার শক্তি বেশি কম। এটা নিশ্চয়ই বলা যায় মানুষ যখন অসহায় তখন তার পাশে যারা দাঁড়িয়েছে তারা বাম শক্তি, অর্থাৎ সেটাই শক্তির নিরিখ। বিজেপি তৃণমূল তাদের এত ক্ষমতা এত টাকা পয়সা তবু তারা তো মানুষের পাশে দাঁড়াতে পারেনি, এটা থেকেই একটা পরিষ্কার ইঙ্গিত যে মানুষ কিন্তু বামেদের দিকে ঝুঁকছে। আলিমুদ্দিনের পলিটিক্যাল এজেন্ডা কী থাকছে এবার নির্বাচন, মানে আপনার যতটা? আমাদের পলিটিক্যাল এজেন্ডা হচ্ছে মানুষ সেখানে গণতান্ত্রিক অধিকার, স্বাধীন মত প্রকাশের অধিকার, খাদ্যের নিরাপত্তা অধিকারের জন্য যারা লড়াই করেছেন তাদের ভোট দেবেন, এটাই আমাদের এজেন্ডা। শুভেন্দু তো ওদের নিজেদের ঘরের ব্যাপার, টাকা টাকির ব্যাপার, কে কোথাতে কত বেশি তোলা নেই। ধরুন আমি নারদা এবং সারদা নিয়ে মামলা করেছিলাম সুপ্রিম কোর্টে, সেখান থেকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল, আজ পর্যন্ত কেন্দ্রীয় সরকার তারা তদন্তটাকে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছতে পারলেন না। নারদা নিয়ে আবার একটা মামলা করেছি, হাইকোর্ট থেকে চেয়ে পাঠিয়েছি, দু সপ্তাহ বাদে স্পিকার আটকে রেখেছেন, এবং আপনারা শুনলে বিস্মিত হবেন আমি নিজে স্পিকারের সঙ্গে দেখা করে বলেছিলাম যে আপনি কেন তদন্ত বা চার্জশিট দেওয়াকে আটকে রেখেছেন, আপনি কি দুর্নীতিকে সমর্থন করেন? তিনি বললেন না না আমি ছেড়ে দেবো, তাও তিন মাস হয়ে গেল। অর্থাৎ ওদের মধ্যে একটা বোঝাপড়া আছে, বোঝাপড়াটা হচ্ছে এই যে আমরা একে অপরের সঙ্গে যুদ্ধ করব যাতে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়, ভাবেন এরাই বোধহয় পরস্পর বিরোধী, তৃণমূল খারাপ বিজেপি করবে, আবার বিজেপিরা ভাবে বিজেপি খারাপ তৃণমূল করবো, তাই দেখবেন সকাল বিকেল দল পরিবর্তন হয়। এটা তারা করছেন যাতে মানুষ প্রকৃতপক্ষে বামেদের সঙ্গে জড়ো না হয় এই পরিকল্পনাতে। হাস্য ইয়াক থানটিনি সামংতে ইয়াক বৈষ্ণাম নাইরকনি হামপ্রাইনি বুখাক নাহারে হাস্তে হাবং বিশিংটি সামং খাই দঙ্গ অজরাও কিসা ইয়াকনি সামং বাই গরংজাক রত্ন চুবচু রুজাক সাক সাক পাচাই রুমানান বাগৈ। রাজ্য সরকার আমার প্রতি একটা বিশ্বাস, অগাধ বিশ্বাস জারি রেখেছে আমাকে এখন কাজ করার জন্য, আমাকে কেউ বলিনি, আমি অর্ডার থেকে অনুদমন করব। আপনারা যারা আছেন সকলে করতালির মাধ্যমে এই মুহূর্তটাকে আবিষ্কৃত করে তুলবেন। ইতিহাসে আমি 2018 সালে আমার রাজ্য সরকার আমাকে এনে সবচেয়ে স্বনির্ভর উনার কারু শিল্প কারখানায় সবচেয়ে স্বনির্ভর এবং সবচেয়ে সচল এবং উন্নত মানের জিনিস উনি তৈরি করে থাকেন, উনি উপস্থিত রয়েছেন, সকলকে
যে চেষ্টা আমাদের চেষ্টাই কিন্তু রাজ্যের মহিলাদের আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবে এবং একই সাথে আমাদের ত্রিপুরা রাজ্যকেও দেন দিয়া এবারে একজন একজন করে দিয়া আমার এখানে ম্যানেজিং ডিরেক্টর ছিল স্পিতামল আইএসও উনি এসে পম্পা ম্যাডামের সঙ্গে আমার একটা কমিউনিকেশন করে দিয়েছে পম্পা ম্যাডামও বলছে যে আমরা মানে অ্যাড্রেস করছি না শহর দিগটা শুধু আসি পম্পা কর্মকার মহোদয়া উপস্থিত রয়েছেন আমার বন্ধুবর রাজ্যের একজন কারুশিল্পী ক্যালেন্ডার ক্যালেন্ডার তৈরি করেছে শিল্পীদের ছবি দিয়ে বহুত কিছু দিয়ে করা যেত শিল্পীদের জন্য করা হয়েছে শিল্পীদের দ্বারা কর্পোরেশন তৈরি শিল্পীদের দিয়ে এই কর্পোরেশনের ক্যালেন্ডার এতে শিল্পীদের সম্মাননা প্রদর্শন করা সেটা বুঝতে হবে এই ক্যালেন্ডার করার অর্থ কি উদ্দেশ্য কি সাধারণ ঘরে বসে এই ক্যালেন্ডারটা বুঝে তারিখ দেখলাম সেইভাবে মূল্যায়ন করবেন না এই ক্যালেন্ডারে কাদের ছবি রয়েছে শিল্পীদের ছবি রয়েছে এই শিল্পীদের কারা আপনারা আপনাদের মূল্যায়ন করা হয়েছে আপনাদেরকে সম্মান প্রদর্শন করা হয়েছে সম্মান যেহেতু আপনাদের প্রতি পদে পদে সম্মান প্রদর্শনের আমরা প্রয়াস চালিয়ে রেখেছি আপনাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে খারাপ মাল তৈরি করবেন না ভালো মাল তৈরি করুন বাজারজাত আমরা করব কর্পোরেশনের সঙ্গে বিক্রয় মূল্য সমানতালে রেখে কাজ চালিয়ে যান শিল্পকে আমরা আজকে প্রতিজ্ঞা করতে হবে এই শিল্পকে আমরা আগামী দিনে আরো বহু দূর এগিয়ে নিয়ে যাব আমাদের যে স্বপ্ন এই স্বপ্নকে সাকার করতে হলে আপনাদের সহযোগিতা একান্ত দরকার সত্যিকারই আমি আজকে এখানে প্রকাশ্যে বলতে আমি আমি জানি 1974 সালে বিসিডিআই গঠিত হয়েছে তার বিরাট ঐতিহ্য রয়েছে বহু শিল্পী এখান থেকে চাকরি পেয়েছে শিল্প দপ্তরের ম্যাক্সিমাম চাকরি যে যারা পেয়েছে টেকনিক্যাল কোয়ালিফিকেশনের সব বিসিডিআই দেওয়া অনিবার্য দুর্ভাগ্য একটা প্রায় এক যুগের কাছাকাছি একটা যুগ বিসিডিআই সেই ঐতিহ্য হারিয়ে ফেলেছিল হারিয়ে ফেলেছে আবার পুনরুদ্ধারের চেষ্টা চলবে পৃথিবীতে কোনো জিনিস থেমে থাকে না থেমে থাকতে পারে না মার্কেটিং সেন্টার আমি 1994 সালে যুক্ত হয়েছি নর্থ ইস্টের ডাইরেক্টর হঠাৎ করে একদিন আমাকে দেখে বলে ইয়াং ম্যান নিয়ে দাঁড়াও তুম তুম কে করতে ইয়ে তুম তো আর্টিস্ট হও তোমরা সার্টিফিকেট লেখে মিনাক্ষি হোটেল মে আবি 7 বাজে আমার সব মোলায়াত করেনা ইয়ে হারজু সাহেব সব কুছ আপনারা সবাই জানেন হারজু সাহেব ওই যারা পুরান আছেন নিয়ে বলো তোমার এত তুমি এত কাজ করো এত কিছু জানো তুমি এখানে বসে আসো তুমি এখন আমাকে একটা চিঠি দিতো স্যার এত আপনাকে যে চিঠি দিতে হবে সেটা তো আমাকে খুব বলে দি এই যা কই চিঠিকে জোর দিয়ে তোমার সার্টিফিকেট জেরক্স করকে মেরা পাস দিয়ে দাও দিয়েছি তখন তো বাই পোস্টে কোনো মোবাইল টোবাইল বা নেট টেট এই ধরনের নেই 7 দিন পরে হঠাৎ করে বাড়িতে যেত সুভাষ চন্দ্র আর্টিস্ট অ্যান্ড মাস্টার কেসম্যান ইজ হিয়ার বাই অ্যাপয়েন্টেড এস জেনারেল অফ দ্য ন্যাশনাল ওয়ার্ড সিলেকশন কমিটি আন্ডার দ্য মার্কেটিং অ্যান্ড সার্ভিস সেন্টার যাও এখন যেটাকে হ্যান্ডিক্যাপ সার্ভিস সেন্টার বলা হয় আজকে ক্লোজিং ডেতে আমরা গান্ধীগ্রাম হ্যান্ডিক্রাফট ক্লাস্টারকে আমরা 50 জন উইমেন্স কারুশিল্পীদের আমরা 25 জনকে তাঁত এবং 25 জনকে সেলাই মেশিন দেওয়ার আমরা তাদেরকে কাজের সুবিধার জন্য এবং তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য আমরা সরকারিভাবে একটা সাপোর্ট আমরা তাদেরকে করলাম আগামী দিনে আপনাদের আর কী কী পরিকল্পনা আমরা এই হস্ত কারুশিল্পের যতটুকু আমাদের সরকার এদের পাশে পাশে আছে এবং যা যা প্রয়োজন সরকারি নিয়ম নীতি মেনে তাদেরকে সাপোর্ট করার তাদের স্বাবলম্বী হওয়ার জন্য সবটাই আমরা করব এই হস্তশিল্প কতটুকু মানে লাভজনক আমি যখন দায়িত্ব নিয়েছিলাম সেই সময় যে অবস্থা আমি মৃত প্রায় পেয়েছি এখন কিছুটা প্রাণ ফিরে পেয়েছি বলতে পারি কতদিনের প্রদর্শনী ছিল এখানে এখানে 6 দিনের প্রদর্শনী ছিল এবং প্রদর্শনীগুলিও রিসেন্ট আমরা যে ট্রেনিং করেছি যে আমাদের কারুশিল্পীদের যে ট্রেনিং করিয়েছি নতুন নতুন প্রোডাক্ট আমরা মার্কেটে যেগুলি ডিমান্ড আছে সেগুলি আমরা তৈরি করার আমরা পদক্ষেপ নিয়েছি এবং আমরা সাকসেস হয়েছি বলতে পারি কীরকম সারা পেয়েছেন ভালো সারা পেয়েছি ঠিক আছে খয়ে হাঙ্কর চাকমাকের কমিউনিটি হরনগর সালসা নির্বাহক টি এন ই এন এ কক চাকমা পান্ধা সংসার খা
খয়হাঙ্গর চাকমাগার কমিউনিটি হল সাবজানের বাগে টিএনইএ নিয়ে ককসাবলেমা পান্ডা সঞ্চার জাখা তিনি জানুয়ারি তালনি চুকু শালমারি চাষ হাল ও পান্ডব নারওয়াই অঙ্গি মানজাখা টোয়েন্টি ফোর রামচন্দ্রঘাট নি এমএলএ প্রশান্ত দেববর্মা সিএসি কমিটি আইপিএফ তিব্বতলী এডভাইজরি বোর্ড কমিটি নি মেম্বার অমরেন্দ্র দেববর্মা মুঙ্গিয়া কামি আর্ট ব্লক চেয়ারম্যান সুনীল দেববর্মা প্রেসিডেন্ট সঞ্জীব দেববর্মা হেজামার আর্ট ব্লক চেয়ারম্যান সুনীল দেববর্মা আকর্ষক কংনার থানি হেজামার আর্ট ব্লক চেয়ারম্যান সুনীল দেববর্মা শাখা ত্রিপুরা লেন ত্রিপাশনের বাকে বুসুক নাঙ্ক আবতাই সাজা নাংলিয়া তামনি হনবা ত্রিপুরা হাও বুনিদফানি বড় ত্রিপুরা হান বড়নি হা সাবই ফাং ফাংকে ফুনুগুই টংখা আবসং নুগুনে টঙ্গ হানি বাই ডাক্তি ডাক্তি ফানে আসাই বসংনের বাকে ত্রিপুরা লেন সামুই মাইয়া হানকে ফাইনে সালো ত্রিপুরা সা দফানের বাকে বেড়ান হামিয়া আংনায় কর্মচারী সংগঠন কেসারী পান্ডা কইলানা তিনি অপানী চন্দ্র আসুন অজরাও আমি হামদান দেখা হামিয়া ধর মানুষজন পার্টি আই পি এফ তিনি আদম কটক রক চিনি এম এল এ রক চিনি প্রেসিডেন্ট জিএস ভাইস প্রেসিডেন্ট এজিএস যত আদমগর পার্টি বিকাশ আমি কলিগ ওর ব্লক চেয়ারম্যান আমি সুনীল তেরো ফাইনে যত সিনি কর্মচারী সংগঠন আমি সরকার আমি সাশ্রয় তাই পার্টি মানুষের যত পাখতে বুঝছুন আমি ব্যক্তিগতভাবে আমার হামলা যেন অরম ফাইমানি উদ্দেশ্য একটা চিনি যে গোল চিনি যে নাহার মুখ পার্টি আইপিএফ নাহার মুখ কাম পাইছে সাকসেস পাইবান আগুল ভাইনি হানি পুজোর মানে না আপনার নাহাতে সরি না সুন্দর অরম ফাইলে যেন যত সাইমান চিনি তাবং যে জরানি অবস্থা তিনি দ্বারা কর্মচারী সংগঠনতে যে চলিত হন আমরা সামনে থাকলে আমরা কর্মচারী সংগঠন চিনি ভাবে যে কোনো জায়গা হোক চুবাস উপলব্ধ হোক পার্টি না রাখলে থাকতানি পার্টি না ডেভেলপ হয়ে থাকতানি পার্টি জবাবি বমি যুবাসনক কারণ কর্মচারী দোকানে শিক্ষিত মহল সিলাই মনে তিনি তিনি যে নাহার আপনার সাকসেস পেয়ে থাকি সে যত প্রমাণ সোশ্যাল মিডিয়ার মনে হইল মাই না একদম ডাইরেক্ট সামনে চেঞ্জ থাকা হয়েছে অহা আছি বছর বছর উনিশ বড় সকল খেয়ে পাই আমার একদম বুঝে নেই তিনি কেন বলি মানে আমি কর্ম খাওয়া মনে তো নাই কবির দফান হামলা করতে কবির দফান জীবন মানে যুদ্ধ আছে জীবন কেসা যুদ্ধ কারণ এই জন্য থাকে দোকানি বাংলা যুদ্ধ সেটা যত যুদ্ধ খেতে কমাইছে হয়তো সরকার সে নয়
जीवन सुखी चंदी पांडावो बदलनी आदंगरोनी बिशिंग कुथुमलाइमा आखनी नो बुंखा बसकनी एडिसे चोंगमारिनो शाखनि खुरिव दनाने बागे जुदा जुदा बदलनी बिशिंग कक्सालमा पांडा सालबारयाता बुक्त्रिब्र हास्तेवो एडिसे हापंग शाबनि उनो शावीमाया फानो बीजेपी बदलनी बिशिंगे खमुलुंग चिनि मुंगै रसामु अडुय किसाद फियोगु रजाका तिनि हाइसालो किसी माने हम जग हदरकमत लुवा चुम्बाई कई फांग भाजा क्रेनुकुन बड़ माइमर कसामा जरा ने रिकुतम बाबा कसामा जरा क्रेनुकुन बड़ रकन चुबाजन या फरका सामाजिक मथन मथन लुवा चुम्बाई शांति बाजार बुखा हास्ते गाना ने जुलाईबारी कई फांग एडिसी बिरेजा हाथी क्रेनुकुन बड़ रकन कम्बर बाबा और मांजाखा सामाजिक संस्था मथानी मेम्बर तमार बैद्य रंग बाई रंगेर थका खरचे हमारा निश्चाम रंगेरी बड़ जतन रंग सभा फेबा रंगेदा हाबना सिगान पुलिस काशुका पुलिस काशुखाना मथगै मानदिया रंगनी बाक्सनते रंगेदा थाना नाका खरासी हमारा निश्चाम रंगफुना रंगेदा थकमानी उलो जतन रंग सेवा बरकन फेबा रंगेदा हाबना सिगान पुलिस बरकन काशुखाना पुलिस बरकन काशु मानदिया रंगनी दागी फांग गारी रंगेदा सेवा खाईने बरकन रंग सेवा लाइथ साल थामजिब्रे साल हाई रमुई
খরচিতা থামরা নিছিতাম রংফ্রুংনা পরক পরকনি সেবনু কিফিল মানানি বাগই বরকনি বিছিংগা জে রংফ্রুংনাই থিকা বরকনি নকু খরচকে সেবক দিন সানমুতি চব অঙ্কলা যা পিয়া হাপং তাবুস জতে মংসা সাথাল মনজি প্রংতাং বেদক থাম মংসা সুবা সুমায়া অফিসার নিসিমি চেঙ্গুই সামুং তানাই রং থানি বরকনি সামুং জে সাকাই ফন হাপানি বকতি বরকন মংসা সু জাই খাইদিন হাসি মন্ত্রী অকরা পরন কগ্রিমা তঙ্গ তানিনি বিছিং জাই খাইদিন হিনে অক্টোবর তানি থাম সারমারিও কগ্রি ফন আবো তাবু ফন মুখাং ইয়াক হনি সাকা খরচ থামরা নিছতাম রংফ্রুংনে জয়েন্ট মুভমেন্ট কমিটির আদং র অতিক্রান্ত হতে চলেছে আমাদের গণধন্যা মঞ্চ। আমরা চালিয়ে যাচ্ছি, সর্বস্তরের জনগণ আমাদেরকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, কিন্তু তা পর্যাপ্ত নয়। ইতিমধ্যে আমাদের যে সমস্ত দান জনগণ দিয়েছেন তাও ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের এই গণধন্যা চালিয়ে যেতে চাই, এর জন্য আমাদেরকে সাহায্যের প্রয়োজন। আমরা রাজ্যের সমস্ত অংশের জনগণের কাছে সাহায্য চাচ্ছি এবং আমাদের এই সাহায্য আমাদের একান্ত প্রয়োজন, কারণ আজকে আমরা এই জায়গাতে বসেছি। এই 33 দিন এটা শিক্ষা দপ্তরের ভুলের কারণে আজকে আমাদের চাকরি চলে গেছে। এর জন্য আমরা চাই 127 নম্বর প্যারামূলে শিক্ষা দপ্তর তার সংশোধন করুক এবং আমাদেরকে বিদ্যালয়ে যাওয়ার রাস্তা করে দিক। এর জন্য আমরা আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে এই আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত শিক্ষা দপ্তর তার পূর্বতন ভুল সংশোধন না করে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই গণধন্যা মঞ্চ চালিয়ে যাব। এর জন্য আমরা সর্বস্তরের জনগণের সাহায্য চাইছি। আজকে বানবক্স কেন নিয়ে আসছি? আজকে আমরা এই কারণে এসেছি, আমাদের পর্যাপ্ত পরিমাণে জনগণের সাহায্য দিন দিন ফুরিয়ে যাচ্ছে। আমাদের শিশু সন্তানরা গণধন্যা মঞ্চে আছে, তাদের সার্বিক দুধের ব্যবস্থা, খাদ্যের ব্যবস্থা, আমাদের সমস্ত শিক্ষকদের খাদ্যের ব্যবস্থা, এর জন্য আমাদের প্রয়োজনীয় অর্থের প্রয়োজন। এই অর্থ আমাদের সংকলন দিন দিন কমে যাচ্ছে, এর জন্য আমরা সার্বিকভাবে সমস্ত অংশের জনগণের কাছে আবেদন রাখছি, আপনারা আরও বেশি বেশি করে আমাদেরকে এবং আমাদের যে অধিকার এই অধিকার আদায়ের ক্ষেত্রে এবং আমাদের গণধন্যা মঞ্চকে আরও সার্বিকভাবে সফল করতে এবং 10,323 শিক্ষক শিক্ষিকার যে ন্যায়ের দাবি, যে শিক্ষকতার দাবি, এই দাবিকে সফল করে তুলতে গণধন্যা মঞ্চে যেই সমস্ত শিক্ষকরা আমরা সবাই রয়েছি, আমাদেরকে আরও বেশি বেশি করে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমরা শিক্ষা অধিকর্তার মাধ্যমে আমাদের আজকের অভিযান শুরু করেছি, কারণ এটা আজকে জেনে নিতে হবে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে 10,323-এর এই করুণ পরিণতির জন্য একমাত্র দায়ী এই শিক্ষা দপ্তর। এই শিক্ষা দপ্তরের ভুলের কারণে আজকে 10,323 শিক্ষক শিক্ষিকা রাস্তায় বসে আছে। আজকে 33 দিন হলো, কিন্তু শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রকার আমাদের জন্য সহানুভূতি দেখাচ্ছেন না, রাজ্য সরকারও সেখানে কোনো প্রকার বার্তা আমাদের জন্য রাখছেন না। এটা অত্যন্ত অমানবিক, এটা হতে পারে না। এর জন্য আমরা সাহায্যের জন্য আজকে শিক্ষা দপ্তরের অধিকর্তার মাধ্যমে আমরা আমার সারা রাজ্যের সমস্ত জনগণের কাছে আমরা সাহায্যের জন্য আমাদের এই অভিযান শুরু করেছি। প্রথমে ওনার কাছ থেকেই আমরা সাহায্য নেব, কারণ উনিই একমাত্র দায়ী আজকে 10,000 শিক্ষক শিক্ষিকাকে রাস্তায় বসার জন্য। এই শিক্ষা দপ্তরের অধিকর্তা উনি একান্তই দায়ী এবং ওনাকে এই দায়ভার সেখানে শুধরাতে হবে এবং আইনিভাবে 127 নম্বর প্যারামূলে 461 জন শিক্ষকের চাকরি সেখানে চলে গেছে তাদের জন্য ব্যবস্থা করুন, আর 10,323-এর বাকি সংখ্যাটাকে সেখানে শিক্ষকতার কাজে ফিরিয়ে নেওয়ার জন্য কোনো ভূমিকা কেন নিচ্ছে না আজকে শিক্ষা দপ্তর, তার জবাব কিন্তু 10,323 শিক্ষক শিক্ষিকাকে দিতে হবে। নাইলে কিন্তু আমরা এই গণধন্যা অবস্থান সেখানে শিক্ষা দপ্তরের সেই অধিকর্তার সামনেও আমরা এসে বসতে পারি, এর জন্য আমাদের পরিকল্পনা আমরা নিয়ে নিয়েছি, কারণ আজকে 33 দিন হলো। হাসনি মন্ত্রী অকরা বরগুন কগ্রিমানি নারুনানি উংথুং অকক থাইবাই ন লাই থাংনাই ডিসেম্বর তানি স্নি সালমারিন সিমিন বরকনি সামুং সলিমানি মংসা সাকলাই ইয়াকো হাপানি বখতে তাবু ফান আবুনি বাগুন ডাক্তি ডাক্তি বরকনি সেবক রিনাইনি বগে সানমুং সাকা আসন্ন হলনি বাবই নাইতন্দি চাইবাই চিরাং চাকরি কখনো কক্তমা টিভি চ্যানেল ন
যেরকম ইন্সুরেন্স খাজানায় বাগে বনা যা বড় থাকলে সামনে থানে থাকলে সব বস্তুকে কাহাম বিধি মান এবার জোড়া করে হাবার নগ গ থাংলা চুকলাই পালে থানে বাগে বরমনি বাগে বলে না কাহাম কতমাতে কাহাম সব দব নিনি আরে সাপা নগ আরে হন নগতন্ত্রে হাবার নগতন্ত্রে এবার যে প্রপানা স্রাবসা জোড়া করে ওই ইন্সুরেন্স খাই মানায় এই নিউ ইন্ডিয়া ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড এ কপ অফ ইন্ডিয়া আন্ডারটেকিং নি লামাদৈ আবো কাইসা হাবা মাই কোশিম দাজ ইন্সুরেন্স কোম্পানি অরঞ্জত মালকু এবা কার মোটর সাইকেল শান্ত এবা হেলথ পার্সোনাল এক্সিডেন্ট ফায়ার এক্সিডেন্ট উমার হ ইন্সুরেন্স ক্লাইম নাই হানি বাগে নরক দাপি দতর গ্রন্দি ও নিকুমাও এনিউ ইন্ডিয়া ইন্সুরেন্স কোম্পানি লিমিটেড এ কপ অফ আন্ডারটেকিং নয়নতারা দেববর্মা এজেন্ট কোড AG00114965 সুপারি বাগার কৃষ্ণনগর আগরতলা ওয়েস্ট ত্রিপুরা পিন 799001 কক্তুক নম্বর 8575103002-825803-7592 ইমেল নম্বর debarmanayantara@gmail.com jero nangkumon insuran tabu khraje yaro tongo bro takti khlai oni ke mau gol ne mano tam ne hanba bufro tam ro pati hoy tha ke bo shire gya hani bai jora tong chane pani ne shak tu de mal ko motor cycle akro ne insuran khlai yar de